চালান এগুলো কি করছেন আপনারা? এটা সুশির জন্য প্রিপারেশন করতেছি, প্রন সুশির জন্য। এটার মধ্যে কি রাইস দিয়ে তারপরে? হ্যাঁ, রাইস দিয়ে তারপরে কি করা হবে? রাইস দিয়ে পরে ফোল্ড করা হবে। এটা কি মানে কাঁচা চিংড়ি আর রাইস দিয়ে একদম চিংড়ি না, এটা আমি কুক করবো, এর জন্য আমি এটা রেডি করতেছি। এটা কি করবেন, বয়েল করবেন নাকি? হ্যাঁ। সুশি বানানো হচ্ছে। এই চিংড়িটা কি এক্সট্রা বয়েল করবেন নাকি ভাতের সাথে মানে রাইসের সাথে দিয়ে দিবেন? না, এটা বয়েল করে হ্যাঁ, তারপর এটা শেল তেল আউট করে একেবারে সুশির জন্য প্রিপারেশন করবো। মানে অনেক কাজ বাকি আছে, জাস্ট শুধু ক্লিনিং করতেছি আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ এই যে প্রনের মধ্যে যে একটা বিষাক্ত রক থাকে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রকটাই শুধু রাইস আর চিংড়ি থাকবে নাকি আর কি কি দেন আপনারা? রাইস আর প্রন, আর ভিতরে একটু ওয়াসাবি থাকবে। ওয়াসিবে কি তা কি জিনিস? ওয়াসাবি হচ্ছে ওই যে ওইখানে। আচ্ছা আচ্ছা। আপনারা কি এটা কি মানে কোনো জায়গা থেকে কোর্স করেছেন? হ্যাঁ, আমাদের শেফ ছিল তো। হ্যাঁ হ্যাঁ, ওনারা শিখিয়েছেন আপনার কোনো? ওনারা শিখাইছে না? আচ্ছা, ট্রেন করছে। ফাইন। মানে এমনিতে অনেকে এই যে পর্যটন থেকে কোর্স করে, তাই না? অনেক কিছু করে, আবার এমনি হাতে কলমেও শেখা যায়, তাই না? হ্যাঁ। আপনাদের যে চিফ শেফ সে কোন দেশের? এখন যে আছে উনি হচ্ছে ইতালিয়ান। হ্যাঁ, ইতালিয়ান। আচ্ছা, ইতালি থেকে। উনি কি মানে পুরো সব রেস্টুরেন্টই দেখে এই হোটেলের নাকি? পুরা সব কিছু। এই রেস্টুরেন্টের নাম কি? এটা হচ্ছে লেটেস্ট রেসিপি। আচ্ছা, এই রেস্টুরেন্ট কয়টা আছে? 5টা। 5টা। ইটালিয়ান আছে, ওলে আছে। আচ্ছা, এই জিনিসটা কি বের? এটা হচ্ছে এটা এর মধ্যে থাকে মানে একটা রক থাকে। এটা হচ্ছে সবচেয়ে বিষাক্ত, মানে এইটা খাওয়া যায় না। বের করে ফেলতে? হ্যাঁ, এগুলো সব আউট করে ফেলছে। সো এখন আর এটাতে কোনো জার্ম টার্ম কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা, ফাইন, অনেক কিছু জানলাম, থ্যাংক ইউ। এগুলো শশি সব না? এই যে শশি, এটা জাপানিরা এটা খুবই লাইক করে এই খাবারটা। এটাও এক ধরনের। এগুলো সবই সুশি, বিভিন্ন ধরনের সুশি। আমরা খেয়ে টেস্ট করেছি কয়েকটি। এটা হলো লাইভ সুশি কর্নার। এই কর্নারে সবগুলাই হলো সুশি। এই কর্নারটাই সবগুলোই সুশি পাওয়া যায় না? এই কর্নারটাই। এগুলো একটু নাম বলবেন, কোনটা কি সুশি? নাম আছে, আলাদা নাম আছে নিশ্চয়ই? না, এটা হলো স্পাইসি টোনা। জি। ভেজিটেবল। জি। ক্যালিফোর্নিয়া। জি। শাকিনাগি, ফিলাডেলফিয়া। আর কোনটা বাকি আছে? সবগুলো আছে। এই কয়টাই। আচ্ছা, যদি কোনো অসুবিধা না হয় একটু কি বলা যাবে যে এগুলোর এমনি ইন্ডিভিজুয়াল প্রাইস কেমন? ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো অনেক হয়। আমরা এখন বাইরের প্রাইসটা দেন, আমরা তো সব বুফে করি। হ্যাঁ হ্যাঁ। এখন আলাদার প্রাইসটা আমি সঠিক জানি না। আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্টের বুফে কত যেন? 5,900 টাকা। 5,900 টাকা। আচ্ছা,
এখানে 5,900 টাকা হলো ডিনার, তাই না? এটা এখন কত আছে আমি জানি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রাইসটা এখন সঠিক আমার জানা ঠিক নেই। আছে। এটা কি এটা? হলো জিঞ্জার পিকল। আচ্ছা আচ্ছা, মানে এগুলো মশলা এগুলো দিয়ে খায় মূলত না? হ্যাঁ, এটা সাথে ইউজ করে। আচ্ছা, এটা ওয়াসাবি। সুশি, হলো ওয়াসাবি। ওয়াসাবিটা কি দিয়ে বানানো? এটা প্যাকেটে আসে আমাদের। প্যাকেটে আসে। এগুলো কি জাপান থেকে আসে না কোথায় থেকে আসে এগুলা? হ্যাঁ, বাইরে সবগুলোই import করা। বাইরের। এই স্পাইসি হয়। আচ্ছা আচ্ছা, এতে মূলত সব জাপানে সবচেয়ে ভালো চলে সুশিটা, খুবই জনপ্রিয় জাপানে। এটা জাপানিজ কুজিন তো, জাপানিজ কুজিন। ফাইন। তবে ইন্ডিভিজুয়াল প্রাইস তো অনেক এগুলার, না? সবচেয়ে এক্সপেন্সিভ ফুড কিন্তু এক্সক্লুসিভ সবচেয়ে। সব দামি দামি জিনিস ইউজ করে। এখানে দেশি কিছুই পাবেন না, সব বিদেশি। বিদেশি। আমাদের বাংলাদেশে এখানে কিছু নেই। অ্যাভোকাডো তো বাংলাদেশে পাওয়া যায়। বাংলাদেশ সব বাইরে থেকে আসতো। স্যালমন, তারপর আমাদের চিজ, এখানে চিজ আছে কিছু আইটেম কোনো বাইরে থেকে আসতো। এগুলো সব আপনারাই বানান নাকি এখান থেকে? হ্যাঁ, এই সুশিটার নাম এই সুশিটার নাম কি? সাকিনা। সাকিনি। ও যে এই যে আইটেমগুলোর নাম আছে, সাকি নিগিরি। এই হলো সুশিগুলোর নাম। খুবই এক্সক্লুসিভ কিছু আইটেম দেখলাম মেরিডিয়ানে। সুশি কর্নার দেখে আসলাম আমরা পুরো সুশি কর্নার দেখেছি। সুশি কর্নার দেখলাম কিভাবে বানানো হয়, কোনটার কি নাম। বাবু আরো কিছু খাবে তুমি?